পানি উঠেছে, এখানে ফাম্পার মারতেছে খালি আমাদের বাগনা, খালি ফাম্পার মারতেছে, পানির কোনো নামগন্ধ নাই। ফাঁক করে ফাম্পার মারলে টয়লেটে যাই বন্ধ হয়ে যায়, টয়লেটে মারলে আবার ফাঁক করে যায় বন্ধ হয়ে যায়। যা অবস্থা শুরু করলে আমাদের কাছে, অনেকক্ষণ চেষ্টা করার পরে আমাদের সফলতা হইল। পানির কি প্রেশার দেখতে পাইতেছেন, এটা আমরা এখন ট্যাঙ্কি ধরে রেখেছি, পানি অনেকটাই প্রেশার। এটা 2 তলা, এটা দেখছেন কি ময়লা পানি বেরিয়েছে।